জন্মদিনের ট্রিট খেতে এসে বৃষ্টিতে ভিজে একাকার অবস্থা। আমরা সবাই বৃষ্টিতে ভিজে গেছি, এত জোরে বৃষ্টি শুরু হয়েছে। নতুন একটা এক্সপেরিমেন্ট। ভিজে রাত কটার সময়? 11টার সময় খাইতে। বৃষ্টিতে ভিজে একদম ফুল অবস্থা এত খারাপ। 2 দিন আগে জন্মদিন গেছে, তাতে কি হয়েছে? ঝড় বৃষ্টি যাই হোক, জন্মদিনের ট্রিট কোনোভাবেই ছাড়া যাবে না। জন্মদিনের ট্রিট খেতেই হবে।